অসাধারণ রান্না। ঝালটা একটু বেশি হয়েছে না? ঝালটা একটু বেশি হয়েছে, আর এই জিনিসে ঝাল একটু বেশি না হলে ভালো হয়। ভালো লাগবে না, টক ঝাল। ভাইপোরা খুব সুন্দর ব্যবস্থা করেছে, খেয়ে খুব আনন্দ পাচ্ছি। অসাধারণ হয়েছে, খুব সুন্দর খেতে। খুব কষ্ট নদীতে ওঠা জল নিয়ে, এই কাঠ জোগাড় করে আনা খুব কষ্ট, আবার নদী দিয়ে নিচু দিয়ে উপরে উঠতে হচ্ছে। এবারে হাঁড়িটা বসিয়ে দিচ্ছি, ভাতের হাঁড়িটা। এই মাটির হাঁড়িতে ভাত রান্না হবে, দারুণ টেস্ট হবে না? হ্যাঁ, মাটির জিনিসের মজাই আলাদা। চালটা এবার ধুয়ে নেব। মাংসটা এবার ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে এখানে কাকা টিফিন করতে বসে গেছে। ও যা খিদে পেয়ে গেছে, খিদের জ্বালায় পরোটা আলুর দম খাচ্ছি। পরোটা আলুর দম কিনে নিয়ে এসে খাচ্ছে, তাই তো? হ্যাঁ হ্যাঁ, জোর খিদে পেয়ে গেছে, জোর খিদে পেয়ে গেছে। আজকে তো জোর খাওয়া দাওয়া। আজকে আবার জোর খাওয়া দাওয়া। চলো খেয়ে নাও। হ্যাঁ, আজকে জব্বর রেসিপি, আজকে জব্বর রেসিপি। এইগুলো দাও। আচ্ছা, আমাদের ভাতের জলটা গরম হয়ে গেছে, এবারে চালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দাও আস্তে আস্তে। ওই দূর থেকে কলা পাতা কেটে নিয়ে আসছে ভাত খাওয়ার জন্য, দেখে নিন। কলা পাতা কেটে নিয়ে আসলাম, বাহ। খাওয়ান হবে আমাদের। আচ্ছা ঠিক আছে, যাও। রসুন ছাড়িয়ে নিচ্ছি। রসুন ছাড়ানো হয়ে যাওয়ার পরে আদা ছাড়িয়ে নেবো, নিয়ে আদা রসুন পেস্ট হবে একসাথে। ভাত হয়ে গেছে, দেখি একবার দেখে নিই, একবার চেক করে নিই। ভাত ছাড়ানো হয়ে গেছে, এবারে আদাগুলো ছোটো ছোটো করে কেটে নেবো, কেটে নিয়ে তারপর পিষে নেওয়া হবে। আম কাসুন্দি চিকেন করার জন্যে যা যা সরঞ্জাম লাগে সেইগুলো একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে লাগবে আম, তারপরে সর্ষের তেল আছে, কাসুন্দি আছে, আদা রসুন আছে, টমেটম আছে, কাঁচা লঙ্কা আছে, শুকনো লঙ্কা, এটা হচ্ছে জিরে আছে, এটা হচ্ছে ধনে আছে, আর এখানে ধনে পাতা আছে, আর পেঁয়াজ। এটা হয়ে গেলে লঙ্কা, জিরে, ধনে কুটে নেবো। এবারে জিরেটা কুটে নেবো। জিরের সাথেও ধনেটাকে একসাথে কুটে নেব। আমটা ছাড়িয়ে নেব, আম কাসুন্দি চিকেন তৈরি করার জন্য। ও সলিড আম গো, দারুণ আমটা, দারুণ আম। এখানটা রেখে ছাড়াও না, রেখে ছাড়াও না। এতে ছাড়ানো হবে না ভাই, এইভাবে ছাড়াতে হবে। এদিকে আমাদের এক ভাই পুকুর থেকে তাজা মাছ নিয়ে এসেছিল, সে আর থাকতে পারলো না, সে বললো তোমরা ভিডিও করছো যখন তোমাদের সঙ্গেই ভেজে একসাথে খাওয়া যাবে। এই যে
লেটে এনেছে, তবে এবার মাছটা তেলে ছেড়ে দেবো। এবারে পেঁয়াজগুলো ছোটো ছোটো করে কেটে নেবো। আচ্ছা তোমরা কিসের জন্য এসেছো? আমরা এখানে নিয়ে এসেছি রান্না দেখতে। রান্না দেখতে। আর তুমি কিসের জন্য এসেছো? আমি রান্না দেখতে। তোমরা কি খাওয়া দাওয়া করবে? হ্যাঁ, একটুখানি মারতে হবে। একটুখানি মারতেই হবে। মাছ। আচ্ছা, আর মাংস খাবে নাকি? মাংস মাংস কোথায়? তুমি মাংস খাবে? হ্যাঁ খাবো। তুমি মুখ আমিও থেকে হাত বার খাবো। করো, মুখ থেকে হাত আমিও বার করো। খাবো। আমটাকে কষে নেবো। কষে নেওয়ার পর সব কিছু মশলা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে নেবো আর কি, তাই তো? হ্যাঁ হ্যাঁ। লঙ্কাটা এবার কুটে নেবো। প্রথমে দেবো আম চাচা, এটা দেয়া হয়ে গেল। এবার দেবো হলুদ বাটা, এবার দেবো একটু কাসুন্দি, এবার দেবো সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল, তাই তো? কাঁচা সর্ষের। আর একটু দেবো এর সাথে অল্প পরিমাণ নুন। এবার ম্যারিনেট করে নেবো, সব কটা একসাথে মিক্স। তেলটা দিয়ে দেবো। তেল মাংসের সঙ্গে মাখানো আছে, সেই জন্য তেলটা কম করে দেওয়া হচ্ছে। এবারে পেঁয়াজটা দিয়ে দেবো। আদা রসুন পেস্টটা এবার দিয়ে দেবো। শুকনো লঙ্কা বাটাটা এবার দিয়ে দেবো। ধনে জিরে বাটাটা দিয়ে দিলাম। মাংসটা ম্যারিনেট হয়ে গেছে, এবার কড়াই দিয়ে দেবো। কাকা, কালার তো সলিড এসছে গো। ও হেভি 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 কালার আসছে। আজকে জোর খাওয়া দাওয়া, আজকে জব্বর রেসিপি, জব্বর খাওয়া দাওয়া। দেখি জিভে জল। মাংসটা মোটামুটি কষা হয়ে গেছে, এবার পরিমাণ মতন ঝোলের জন্য জলটা দিয়ে দেবো। মাংস সেদ্ধ হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব।
কমপ্লিট। নাবিয়ে নেবো। মাটির হাঁড়িতে ভাত যেন মনে হচ্ছে ওল দেওয়া ছিল, এত লালচে ভাব হয়ে গেছে। ভাইদি কালার দেখেই, হ্যাঁ অবশ্যই কালার দেখেই খেতে ইচ্ছা করে যাচ্ছে, এত সুন্দর হয়েছে। অসাধারণ হয়েছে, খুব সুন্দর খেতে, খুব সুন্দর। আপনারাও বাড়িতে ট্রাই করবেন একবার। সত্যি বন্ধুরা, ছোটবেলায় অনেক শুনেছি বা ঠাকুমাদের কাছ থেকে শুনেছি যে আম দিয়েও নাকি চিকেন হয়। তো আজকে খেয়ে দেখছি প্রথম, দেখি কেমন লাগে। ভালো হয়েছে, টক টক ঝাল ঝাল, তবে ঝালের পরিমাণটা একটু বেশি হয়েছে। তো আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর রান্না হয়েছে। ভাই কেমন হয়েছে? হেভি হয়েছে, অসাধারণ রান্না। ঝালটা একটু বেশি হয়েছে না? ঝালটা একটু বেশি হয়েছে, আর এই জিনিসে ঝাল একটু বেশি না হলে ভালো হয়। ভালো লাগবে না, টক ঝাল। আমাদের কাকা কি করছে? কাকা তো কাকি, খুব সুন্দর রান্না হয়েছে। কাকাই আগে কখনো খেয়েছিলাম? না না, এই প্রথম খাওয়া দাওয়া এইভাবে আম দিয়ে, তারপর এরকম মাঠে, ফাঁকা মাঠের মধ্যে ফাঁকা মাঠে খুব সুন্দর হয়েছে। খুব সুন্দর রান্না হয়েছে। ভাইকেরা খুব সুন্দর ব্যবস্থা করেছে, খেয়ে খুব আনন্দ পাচ্ছি। নমস্কার বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখছেন কত কষ্ট করে রান্না বান্না করে খাওয়া দাওয়া, জোর খাওয়া দাওয়া। তো বন্ধুরা, আজকে খাবার জোর খাওয়া দাওয়া। জোর খাওয়া দাওয়া। চলো আবার নেক্সট ভিডিওতে আসছি। টাটা। টাটা।